একদিন একটা বাচ্চা খুব মনোযোগ দিয়ে সমুদ্রের ধারে খেলছিল। হঠাৎ একটি বড় ঢেউ এসে তার জুতো দুটো ভাসিয়ে নিয়ে গেল। বাচ্চাটি খুব মন খারাপ করলো এবং রাগান্বিতভাবে সমুদ্র বালিতে লিখল, সমুদ্র একটা চোর। আর ঠিক সেদিনই একটা জেলে সমুদ্রে জাল ফেললো এবং তাতে অনেক মাছ পেল। সে ফেরার পথে সমুদ্রের বাড়িতে লিখে গেল, সমুদ্র আমার জন্য মঙ্গলকার। অন্যদিকে একদিন আবার একটি লোক সমুদ্রে ডুবে মারা গেল। তখন তার আত্মীয় স্বজনরা লিখল, সমুদ্র একজন হত্যাকারী। আরেকদিন সমুদ্রের ধার দিয়ে এক দরিদ্র লোক হেঁটে যাচ্ছিল। তখন সে একটি ঝিনুকের মধ্যে মুক্তা খুঁজে পেল এবং সে আনন্দের সঙ্গে সমুদ্রের বালিতে লিখে গেল, সমুদ্র আমার জন্য পরম দয়াশীল। আমাদের জীবনটাও ঠিক সেরকম। আমরা একটা মানুষ কখনোই কারো কাছে ভালো হতে পারবো না, বা আমরা যদি অতীত নিয়েও পড়ে থাকি, আমাকে কে কি বললো, কে কি বলেছে, কে কি ভাবছে, এসব নিয়ে যদি পড়ে থাকি কখনোই জীবনে বড় হতে পারবো না। সমুদ্রের মতো যদি বড় হতে চাই বা জীবনে যদি কোনো কিছু করতে চাই, তাহলে কেউ কেউ যে আমাদের বিশেষ কোনো পরিপ্রেক্ষিতে হোক বা কোনো পরিপ্রেক্ষিতে বলবে আমি ভালো না, আমি খারাপ, আমি এটা করি, আমি ওইটা করি, এই সব কিছু নিয়ে যদি চিন্তা করি বা এইসব নিয়ে যদি মাথায় সবসময় ঘুরপাক করি, তাহলে আমি কখনোই আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো না বা কখনো আমি সমুদ্রের মতো বড় হতে পারবো না। তাই আমাকে এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে, বা ওই সমুদ্রের মতো বিশাল ঢেউ দিয়ে এই লেখাগুলোকে মুছে ফেলতে হবে। আর বিশাল সমুদ্র তার ঢেউ দিয়ে সব কিছু মুছে ফেলে, নতুন করে সব কিছু জাগিয়ে তোলে। সেই জন্যই সে বিশাল সমুদ্র। আমাদের জীবনটাকেও ঠিক সেইভাবেই গড়ে নিতে হবে। সব কিছু ভুলে যেতে হবে। কে কি বললো, কে কি বলেছিল, কে কি ভাবছে, কে কি ভাববে, এইসব চিন্তা না করে সে ঢেউ দিয়ে সব কিছু মুছে ফেলি এবং সামনের দিকে এগিয়ে যাই। তাতেই আমরা সাকসেসফুল। জীবনে এইভাবে সুন্দর করে জীবনটাকে গড়ে তুলতে হয়। আসুন দিন শেষে সবাই ভালো থাকি।